মাদক বিরোধী অভিযানে ফের বড় সাফল্য পেল শ্রীভূমি সদর থানার পুলিশ। পৃথক পৃথক অভিযানে বিপুল পরিমাণ নেশাজাতীয় ফেনসিডিল এবং কফ সিরাপ উদ্ধার। পৃথক অভিযানে টুকেরপাড় এবং গর্দারাশি থেকে কয়েক লক্ষ টাকার নেশাজাতীয় কফ সিরাপ বাজেয়াপ্ত। ম্যাজিক গাড়ি সহ আটক করা হয়েছে 3 জনকে। পুলিশ সূত্রে জানা গেছে, সদর থানার নবাগত ওসি তরঙ্গ পাটোয়ারির কাছে গোপন সূত্রে খবর আসে যে ভারত বাংলা সীমান্তের ফকিরবাজার এলাকার টুকেরপাড় এবং উত্তর করিমগঞ্জের গর্দারাশি গ্রামে বিপুল পরিমাণ নেশাজাতীয় কফ সিরাপ মজুত রয়েছে। সেই তথ্যের ভিত্তিতে সদর থানার পুলিশ এবং গিরিশগঞ্জ ওয়াচ পোস্টের ইনচার্জ কবির আহমদ বড়ভূঁইয়ার নেতৃত্বে যৌথ অভিযান পরিচালনা করা হয়। সেই অভিযানের প্রথম পর্যায়ে ফকিরবাজার সংলগ্ন টুকেরপাড় এলাকায় তল্লাশি চালিয়ে 24 কার্টন ফেনসিডিল কফ সিরাপ উদ্ধার করা হয়েছে। পুলিশ জানিয়েছে, ওই কার্টনগুলিতে প্রায় 7,000-এরও বেশি বোতল নেশাজাতীয় কফ সিরাপ ছিল। একই সঙ্গে কফ সিরাপ পরিবহনের কাজে ব্যবহৃত একটি ম্যাজিক ট্রাক বাজেয়াপ্ত করা হয় এবং গাড়ির চালককেও আটক করা হয়েছে। অপরদিকে একই দিনে উত্তর করিমগঞ্জের গর্দারাশি গ্রামেও অভিযান চালায় পুলিশ। সেখানেও আরও 7 কার্টন ফেনসিডিল কফ সিরাপ উদ্ধার করা হয়। উদ্ধার হওয়া কার্টনগুলিতে প্রায় 2,000-এরও বেশি কফ সিরাপ উদ্ধার করা হয়েছে এবং এই ঘটনায় বাবলা দাস এবং আনোয়ার হোসেন নামের 2 যুবককে আটক করেছে গিরিশগঞ্জ ওয়াচ পোস্টের পুলিশ। পুলিশ জানিয়েছে, উদ্ধার হওয়া কফ সিরাপ বাজেয়াপ্ত করে আইনি প্রক্রিয়া শুরু করা হয়েছে এবং আটক ব্যক্তিদের বিরুদ্ধে সংশ্লিষ্ট থানায় মামলা রুজু করার প্রস্তুতি চলছে। মাদক পাচার চক্রের মূল হোতাদের চিহ্নিত করে গ্রেপ্তারের লক্ষ্যে তদন্ত অব্যাহত রয়েছে বলে জানিয়েছে পুলিশ। নাম কি? বাবলা দাস। বাড়ি কোন জায়গা? এই যে জায়গাটা কোন জায়গা? কই থেকে নিয়ে আনছো? আমার যে দিছে রাখা লাগে। কে দিছে? তার নাম জানা। কোন জায়গা বল? ও সামনে ভাই। ওখানে রাখা লাগিয়েছে।